তিস্তা ও ব্রহ্মপুত্রের পানি বিপদসীমার নিচে থাকলেও তলিয়ে আছে কুড়িগ্রাম, লালমনিরহাট ও নীলফামারীর নিচু এলাকা। পানিবন্দী অন্তত ৬৫,০০০ মানুষ। জোয়ারের পানিতে রংপুর, নোয়াখালী ও লক্ষ্মীপুরে ভাঙনে বিলীন হচ্ছে গুরুত্বপূর্ণ স্থাপনা। ভারী বৃষ্টি ও উজানের ঢলে কুড়িগ্রামের ধরলা ও তিস্তা সহ সবকটি নদ নদীর পানি বেড়েই চলছে। দ্রুত পানি বাড়ায় কুড়িগ্রাম সদর, রাজারহাট, ফুলবাড়ী ও উলিপুর উপজেলা সহ ৯ উপজেলার শতাধিক চর নতুন করে প্লাবিত হয়েছে। পানিবন্দী ৫০,০০০ মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম নৌকা ও কলাগাছের ভেলা। অন্তত 10টি গ্রামের ফসল শেষ হয়ে গেছে। 10টি গ্রামের আবাদ কিস্তি বালু মানে কোনো কিছু নাই। বাড়ি পানি উঠছে, ভাতের করে আন্দাজ যায় না, বেড়া করে অসুবিধা হয়। কি করি খাই, খড়ি নেই, খেয়ার নাই, কি দি ভাত আন্দি খাই। তিস্তার পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হলেও খুলে দেওয়া হয়েছে ব্যারেজের ৪৪টি গেট। তলিয়ে গেছে নীলফামারী ও লালমনিরহাটের নিচু এলাকার রোপা আমন। হঠাৎ করে পানি বেড়ে গেছে, রান্না বান্না করতে পারি না, আমাদের রান্নাঘর ডুবে গেছে। টানা বৃষ্টিতে চতুর্থবারের মতো বন্যার আশঙ্কা সুনামগঞ্জে। পাহাড়ি ঢলে এরই মধ্যে কয়েকটি সড়কে পানি উঠেছে। এতে জেলা শহরের সঙ্গে অভ্যন্তরীণ সড়কে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। বিশেষ করে বিশম্বরপুর, তাহিরপুরের সাথে সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। জোয়ারের পানিতে লক্ষ্মীপুরের রামগতি ও কমলনগর উপজেলার 10টি এলাকায় নতুন করে ভাঙন শুরু হয়েছে। হুমকির মুখে কমলনগরের মাতব্বরনগর তীররক্ষাবাদ। বাড়ি ঘর মানুষের সব শেষ, বিভিন্ন মাছের পথে মাছগুলো সব চলে গেছে। রংপুরে পঞ্চম দফা বন্যা আর ভাঙনে গৃহহীন অন্তত ৩০০ পরিবার। ভাঙন রোধে কাজ করার কথা বলছে পানি উন্নয়ন বোর্ড। এখন এটা এমার্জেন্সি ডিক্লেয়ার হয়ে গেছে। এটার উপর 200-250 কেজি ওজনের জিও ব্যাগ 5,000টি আর সিনথেটিক ব্যাগ 8,000 পরিমাণ এখানে ডাম্পিং করা হচ্ছে। এদিকে মেঘনার অব্যাহত ভাঙনে নোয়াখালীর হাতিয়া, সুবর্ণচর ও কোম্পানিগঞ্জের অন্তত ৫ লাখ মানুষ রয়েছে আতঙ্কে। সোহেলি জাহান, ইন্ডিপেন্ডেন্ট নিউজ ডেস্ক। নদী ভাঙন ও বন্যা পরিস্থিতির আরও খবর জানাতে এবার লক্ষ্মীপুর থেকে যুক্ত হবেন সহকর্মী আব্বাস হোসেন। আব্বাস, ভাঙন রক্ষায় এখন পর্যন্ত কি প্রশাসনের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা, এ বিষয়ে বিস্তারিত জানাবেন। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি এবং অস্বাভাবিক জোয়ারের ফলে লক্ষ্মীপুরের যে রামগতি এবং কমলনগর বা সদরের যে চরমণিমোহন এখানে ঝুঁকিতে রয়েছে। আমি এখন যেখানে আছি এটি লক্ষ্মীপুর সদর উপজেলার মধুচন্দ্রী ঘাট। এখানে কিছুক্ষণ আগেও কিন্তু কয়েকটি নৌকা করে কিন্তু জিও ব্যাগ কিন্তু নেওয়া হচ্ছে ভাঙন প্রতিরোধ করার জন্য। যদি আমি আপনাকে একটু দেখাতে চাই, হয়তো এখানে দেখতে পাবেন প্রচুর পরিমাণ কিন্তু লোকজন তারা কাজ করছে এবং নৌকা দিয়ে তারা যে জিও ব্যাগ নিচ্ছে এবং জিও ব্যাগ গুলা নেওয়ার পরে কিন্তু তারা ওই যেখানে ভাঙন কবলিত রয়েছে সেখানে তারা মোটামুটি ভাঙন প্রতিরোধের জন্য কাজ করছে, এমনটি বলা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে। কিন্তু আমরা কিছুক্ষণ আগে আমি পানি উন্নয়ন বোর্ডের যে নির্বাহী প্রকৌশলীর সাথে কথা বলেছি, তিনি যেটি জানিয়েছেন যে তারা ইতিমধ্যে ৩,৫০০ কোটি টাকার একটি প্রকল্প মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। একটি অনুমোদন পেলে কিন্তু কাজ শুরু করা হবে এমনটি বলা হচ্ছে। পাশাপাশি এখন জরুরি ভিত্তিতে কিছু এলাকা কিন্তু তারা জিও ব্যাগ পেলে কিন্তু কিছুটা হলো ভাঙন যে প্রতিরোধ সেটি করার চেষ্টা করেছেন। লক্ষ্মীপুরের রামগতির বাংলা বাজার, জনতা বাজার এবং যে কমলনগরের লুদুয়া, চরপলকন এবং সাহেবেরহাট, বাতিলঘাট বিভিন্ন যে এলাকা রয়েছে এলাকাগুলাই কিন্তু প্রচুর পরিমাণ ভাঙন কিন্তু রয়েছে। কিন্তু আমরা এর আগেও কিন্তু প্রশাসনের সাথে কথা বলেছি, ভাঙন এলাকায় যে মানুষ রয়েছেন তাদের সাথে কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন যদি দ্বিতীয় পর্যায়ে প্রকল্পের কাজ শুরু করা না হয় তাহলে হয়তো বা এই ভাঙন প্রতিরোধ আরো বাড়বে এমনটি বলা হচ্ছে। কিন্তু প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন করে এলাকায় ভাঙন শুরু হয়েছে এবং ভাঙন অব্যাহত রয়েছে। লক্ষ্মীপুরের ভাঙন পরিস্থিতির খবর জানাচ্ছিলেন সহকর্মী আব্বাস হোসেন।